হ্যালো ফ্রেন্ড, JRDC পেন্ট ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত এবং গুড। তো সকাল সকাল আরও একটা নতুন কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ দেখাবো একটা 5.5 ফুট হাইটের আলমারির রঙের ভিডিও। তো আমরা সেটা কিভাবে রং করি এবং পুরো যাবতীয় কাজটা এই ভিডিওতে আমরা তুলে ধরবো। এবং এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাতে আরও আগামী দিনে আরও নতুন নতুন এরকম কাজের ভিডিও নিয়ে আসবো। আর আমার চ্যানেল যদি 1K যেদিন সাবস্ক্রাইবার হবে সেদিন আমি আলমারির অনেকগুলো টিপসের কাজ বলবো। যারা যারা নতুন এই লাইনে নতুন, তো তাদের অনেক টিপসগুলো আমি দেবো, কিভাবে কত সহজ পদ্ধতিতে রং করা যায়, কিভাবে রং করবেন, আলমারি কালার কন্ডিশন দেখে কিভাবে রং করতে হবে, পুরো রং তুলতে হবে কিনা বা নর্মালি রং করা যাবে কিনা, তার রং স্টে হবে কিনা, টোটালটাই দেখাবো আমি। তো দেরি না করে আমার চ্যানেলে জয়েন হন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক আজকের কাজের ভিডিওটা। যেটা বলেছি রং করব, এটা সিলভার হ্যামার হবে। এখন সবাই ভেতরে রংটা করব, এটা রং হবে। তো পুটিং এবং প্রাইমার কমপ্লিট হয়ে গেছে, ইনসাইডটা এখন রং করব। তো আর প্রিপারেশন চলছে। এটা ডোর, এটা আমার হাওয়া মেশিন, তো সাহায্যে রং হয়, স্প্রে রংটা। তো চলুন দেরি না করে কাজের দিকে এগোনো।